আসসালামু আলাইকুম। আমি বাবুল শাহরুখের বাবু। টেলিকম পাগলাখানায় সড়ক জিমে যাওয়া। আপনারা জানেন স্যামসাং মোবাইল, আইফোন, বিভিন্ন ব্র্যান্ডের সেটের টাচ ভেঙে গেলে ডিসপ্লে ভালো আছে কিন্তু উপরের গ্লাস ব্রোকেন গ্লাস ভেঙে গিয়েছে। এখন কিভাবে চেঞ্জ করতে হয় হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, আবার অনেকেই জানতে পারেননি। যারা এই সব সেটের কাজ করান, আমরা ডিসপ্লের উপরের গ্লাস চেঞ্জ করতে যেয়ে ডিসপ্লে সহকারে টাচ সহকারে আমরা নতুন ডিসপ্লে কিনে লাগাই দিই। ডিসপ্লে ব্রোকেন গ্লাস রিপ্লেস করার জন্য বহুত দিন ধরেই বাজারে মেশিন পাওয়া যায়। যারা আমরা মিস্ত্রি আছি, মোবাইল ইঞ্জিনিয়ার আছি, তারা আসলে এত টাকা ইনভেস্ট করে মেশিন কিনতে আমাদেরকে অনেকের সমস্যা হয়। আর সমস্যা হলে আর কি করার, যে কাজের জন্য যে মেশিন প্রয়োজন আসলে সেই মেশিন গুলো না কিনলে আগামীতে ভবিষ্যতে সমস্যা হয়ে পড়ছে। প্রতিটা সেটের জন্য, প্রতিটা ব্র্যান্ডের জন্য, নতুন নতুন সেটের জন্য বিভিন্ন প্রকারের মেশিন, হার্ডওয়্যার কন, সফটওয়্যার কন, এলসিডি রিপেয়ার কন, এলসিডি জীবন ফিক্স বলেন, ফ্রিজিয়ান মেশিন কন, সবই প্রয়োজন মোবাইলের কাজ করতে গেলে। শুধু তাতাল আর অর্গান নিয়ে থাকলেই আর একটা মিটার নিয়ে বসে থাকলেই মোবাইলের কাজ করা অসম্ভব। তাই মোবাইলের কাজ করার জন্য আপনাকে এলসিডি রিপেয়ার করার জন্য আপনাকে এলসিডি রিপেয়ার মেশিন, ল্যামিনেটিং মেশিন আপনাকে অবশ্যই কিনতে হবে। আমি আজকে গতকাল ঢাকায় গিয়েছিলাম যে আমি একটা মেশিন কিনে এনেছি। মেশিন যাবতীয় মোবাইলের ব্রোকেন গ্লাস চেঞ্জ করে ডিসপ্লে এবং টাচ ফিক্স করা সম্ভব, ল্যামিনেটিং করা সম্ভব এই মেশিনটার মাধ্যমে। শুধু এলসিডি রিপেয়ার করতে গেলে একটা মেশিন দিয়ে সম্পূর্ণ করা অসম্ভব। তাই একটা যে মেশিন কিনতে হবে, সবাইকে কিনতে হবে। দেখেন, আজকে আমি গতকালকে ঢাকায় গিয়েছিলাম যে R&D ফরওয়ার্ড মেশিন কিনলাম, যা সারা পৃথিবীর ভিতরে সর্বনিম্ন মেশিন, যার রেট সবচেয়ে কম। এটা দিয়ে আপনি S7, S6, S8 বিভিন্ন সেটের রাউন্ড যে সেটগুলো, রাউন্ড আপনার ওয়াকিং গ্লাস, সেই গ্লাসগুলো আপনি এই মেশিনের মাধ্যমে ল্যামিনেটিং করতে পারবেন। কিছু ফিলার আর যাবতীয় ফিলার সেটের জন্য এই মেশিন আপনাকে ভালো কাজ করে দেবে। এই মেশিনটা আপনার ইন্ডিয়ান, ভারতের বহুত লোক ব্যবহার করে। এই মেশিনটা চায়না কোম্পানির, বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি নাম দিয়ে ব্যবহার করে। যে মালগুলো সচরাচর পাওয়া যায় এই মেশিনের যাবতীয় পার্টস, আমরা নষ্ট হয়ে গেলেও যাবতীয় পার্টস আপনাকে নিয়ে এসে দিতে পারবো। যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে রিপেয়ার করে দিতে পারবো। মেশিন সম্বন্ধে আরো জানতে আমাদের কাছে কল করতে পারেন। টেলিকম পাগলাখানায় সড়ক চিনিদাও, মোবাইল নম্বর 017710736484552। যারা আমার আশপাশের জেলাগুলোতে আছেন, যেরকম কুষ্টিয়া,
মাগুরা, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের কাছে যে কোনো মোবাইলের ব্রোকেন গ্লাস চেঞ্জ করার জন্য আসতে পারেন। আমাদের দোকান খোলা থাকে সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত। এর ভিতরে যে কোনো সময় আসতে পারেন। আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা আমরা করে থাকি। বিভিন্ন সেটের বিশেষ করে স্যামসাং, আইফোন, সনি এরিকসন, এমআই, লেনোভো, নোকিয়া বিভিন্ন সেটের উপরে গ্লাস ভেঙে যায়। আমরা অরিজিনাল ডিসপ্লে আপনাকে চেঞ্জ করে দেবো না, শুধু উপরের গ্লাসটাই চেঞ্জ করে দেবো। আপনার ডিসপ্লেটা অরিজিনাল থেকে, আর যদি মনে করেন ডিসপ্লেটা একসাথে চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে আপনি ভালো ডিসপ্লে পাবেন না, অরিজিনাল ডিসপ্লে পাবেন না, রেগুলেশন পাবেন না। অরিজিনাল টাচ আর ডিসপ্লে যদি থেকে যায় তাহলে আপনার থেকে কাজ করতে সুবিধা হবে। আর যদি আপনি টাচ আর ডিসপ্লে কিনে লাগাই নেন, সেক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়। যার কারণে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যে কোনো সময় শাহ টেলিকমে আসতে পারেন, এসে আপনার মোবাইলের ব্রোকেন গ্লাস চেঞ্জ করতে পারেন। আমরা আপনাদের সর্বোচ্চ সেবা দিয়ে থাকি। শুধু মোবাইলের এলসিডি ডিসপ্লে রিপেয়ার নয়, মোবাইলের হার্ডওয়্যার, সফটওয়্যার যাবতীয় কাজ আমরা করে থাকি। বিশেষ করে ইএমসি রিপেয়ার, যে কোনো মোবাইলের ইএমসি রিপেয়ার, ডেড মোবাইল রিপেয়ার, ডেড বোর্ড রিপেয়ার, বিভিন্ন ডাটা রিকভারি, যে সেটের ডেড হয়ে গিয়েছে, সেটার ভিতরে বিভিন্ন কন্টাক্ট নাম্বার আছে, ডাটা আছে, তাদের জন্য বলতে চাই, আপনার সেটে যদি ইমার্জেন্সি কোনো ফটো, ভিডিও, ডাটা থেকে থাকে, কন্টাক্ট নাম্বার থেকে থাকে, তাহলে আমরা ওই ডাটাগুলো আপনাদের কাছে ক্লিক করে দিয়ে দিতে পারবো। যারা সেটের ফ্ল্যাশ করতে যে ডেট পেয়ে গেলেন, তাদেরকেও আমরা সাপোর্ট দিয়ে থাকি ইউএফআই বক্স, ডিজিটাল বক্স ক্লাসের মাধ্যমে। আপনারা যোগাযোগ করুন শাহ টেলিকম, পাগলা সড়ক, এবং যারা ইউএফআই বক্সের সম্বন্ধে কম জানেন, তারা আমাদের কাছ থেকে 3 দিনের কোর্স করে নিতে পারেন, অথবা 2 থেকে 3 ঘন্টার কোর্স করে নিতে পারেন। যে যেভাবে পারেন শিখে নিতে পারবেন শাহ টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাই।